গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরা আবার আজকে চলে আসলাম শীতের কাজ নিয়ে। শীতে এসির কাজ থাকে না, ফ্রিজের কাজ নিয়ে চলে আসছি আমাদের ইন্টারন্যাশনাল সিটি। জায়গাটার নাম হচ্ছে ওয়ারসন বিল্লা। এই জায়গায় এখন চলেন দেখা যাক। এই ফ্রিজটা চেম্বার লিক হওয়ার কারণে এটা আমরা নতুন করে চেম্বারটা বানাই দেবো। এটা যদি 1 ঘন্টা গ্যাস দেওয়া হয়, গ্যাসটা মনে করেন যে 1 ঘন্টা 2 ঘন্টা থাকে, হয়তো বড় লিক। আর বিদেশের মাটিতে তো ভাঙ্গা চূড়ার মধ্যে যদি দেখতে পছন্দ না হয়, কাজ যতই ভালো হোক না কেন কোনো লাভ নাই। এই যে 51.8 লিটার, 51.8 লিটারের। এই যে তার জন্য চেম্বার বাঁধানোর জন্য 1/4 এক কয়েল নিয়ে এসেছি 51 লিটারের মধ্যে। এই যে দেখেন 1/4 এর এক কয়েল, পুরো 1 কয়েল লাগে। তারপরে 51 লিটারের মধ্যে এক কয়েল থেকে মনে করেন যে 5-6 মিটার এক্সট্রা লাগে। এই যে 5-6 মিটার এক্সট্রা লাগে। আমরা 6 মিটার নিয়ে আইছি যতটুকু লাগে, কিন্তু 1 কয়েল বরাবর লাগবে। এই যে এখন আমরা যেটা করছি, এই লাইনটা আমরা কোথা থেকে নিয়ে আসছি দেখেন। এই যে আমরা এই লাইনটা প্রথম স্টার্ট করছি দিক দিয়ে একটা ছিদ্র করে। এটাই মূলত মনে করেন সাকশন লাইনটা, লিকুইড লাইনটা। আর উপর ঘোরার পরে যেটা আসবে, এই উপর দিয়ে যেটা আসবে, আর একটা লাইন শেষ পর্যায়ে যেটা আসবে, এটাই দিক দিয়ে হবে। এটা হচ্ছে ডিসচার্জ লাইন। আমরা মোটামুটি কয়েলটা চেম্বারটা বাঁধা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। শুধু এই চেম্বার বাঁধানোর জন্য লাগবে কি একটা রেপিড গান আর অ্যালুমিনিয়ামের শিট। দেখান এদিকে, আমরা যেভাবে লাগাইছি এদিকে দেখান, যেভাবে দেখান। এটা দেখান আমরা কিভাবে লাগাইতেছি দেখেন। প্রথম যে কোনো একটা এইভাবে আপনারা ক্লিপ দিয়ে ক্লাম বানিয়ে লাগিয়ে দিবেন। তারটা ব্যবহার করছিলাম, পাইপটা শুরু করছি যে পাইপটা দিয়া, ওইটা আমরা সাকশন বানিয়ে দিছি। আর লাস্টে যে পাইপটা আসছে লাস্টে শেষ হয়েছে যে জায়গা দিয়া, এটা আমরা ক্যাপিলারিটা ব্যবহার করছি। ক্যাপিলারিটা যেহেতু আমরা 1 মিটার 1 কয়েল 6 মিটার তার লাগাইছি, সেই জন্য আমরা এটা 36 নম্বর ক্যাপিলারিটা দিয়েছি, 36 নম্বর। বাস এখন কথা হচ্ছে যে এই যে ডিসচার্জ লাইনটা আমরা এটা হচ্ছে যে কন্ডেন্সারের লাইনটা, কন্ডেন্সারের আমরা এই যেটা আউট হয়েছে, শেষ হয়েছে যে পাইপটা, এটা আমরা ডিসচার্জ বানিয়ে ফেলেছি। আমরা এখন এটা কি করব, এই যে আমরা স্ট্যান্ডার জয়েন করে দিয়েছি কন্ডেন্সারের ভিতরে। এখন এই জায়গায় ক্যাপিলারিটা সোজা চলে যাবে এই ডিসচার্জের এই ক্যাপিলারি থেকে। আমরা এটার উপর দিয়ে সিলভার টেপ মেরে দিয়েছি, আর একটু মারার বাকি আছে। সিলভার টেপ মারলে মনে করেন যে কুলিংটা একটু ভালো পাওয়া যায় আর কি, দেখতেও একটু সুন্দর লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।